আজকে দুটো স্পেশাল প্যাকেজ কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি খুবই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দিয়ে Core i7 10 জেনারেশন প্রসেসরটা আসলে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য আসলে খুবই স্পেশাল একটা প্রসেসর হতে পারে। যতটুকু চেষ্টা করেছি যে সর্বোচ্চ ভালো প্রাইসে রাখার জন্য, এবং এই মাদারবোর্ডটা কিন্তু গেমিং সাপোর্ট খুবই ভালো পাওয়া যাবে, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য একদম স্পেশাল একটা মাদারবোর্ড। একটা হচ্ছে বাংলাদেশের জাতীয় র্যাম ডিফকুলের ম্যাট্রিক্স 40 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা কিন্তু আমরা T-Force এর একটা ডেল্টা সিরিজের র্যাম, যেটা হচ্ছে যে হোয়াইট কালারের 8GB র্যাম। আমি মনে করি দেরি না করে এখনই পিসিটা কিনেন, অন্তত আপনি অনেকগুলো টাকা আপনি বাঁচবেন। এই সেটআপটা চলার জন্য এটা এনাফ, এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ, এবং এটার যেই গ্লাসটা থাকে এটা কিন্তু অবশ্যই 4mm এর। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের স্পেশাল ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য চলে আসছি বরাবরের মতো ওয়ান স্টপ সলিউশনে। আমাদের সঙ্গে আছেন রাজু ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে তো যে বাজেটের পিসি রেখেছেন দেখেই তো আলহামদুলিল্লাহ। কেমন কি অফার থাকবে? আজকে দুটো স্পেশাল প্যাকেজ কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি খুবই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দিয়ে আজকে কিন্তু আমাদের এই দুটো সেটআপ আমরা তৈরি করেছি। অলরেডি দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে Core i7 10 জেনারেশন আর একটা হচ্ছে যে Core i5 এর 12 জেনারেশন। দুটো প্রসেসরই কিন্তু বর্তমান সময়ের খুবই আপনার স্পেশাল প্রসেসর, এবং এই দুটো দিয়ে হাই প্রোফাইল কাজ করা যায়, প্রোডাক্টিভিটি কাজ করা যায়, তেমন প্রসেসর দিয়ে দুটো বিল্ড থাকছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা শুরু করার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং, কেজেস ম্যানশন আমাদের মার্কেট। এখানে আমাদের দুটো হাউস রয়েছে এই মার্কেটে। একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান নাম্বার G6, অপরটি হচ্ছে এই সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু দর্শকরা আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো পণ্য সম্বন্ধে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। আমরা দুটোই আসলে একদমই ফ্ল্যাগশিপ ডিভাইস। তার মধ্যে Core i7 10 জেনারেশনটা দিয়েই শুরু করি। Core i7 10 জেনারেশন প্রসেসরটা আসলে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য আসলে খুবই স্পেশাল একটা প্রসেসর হতে পারে। 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা কিন্তু আমরা এই প্যাকেজে রাখছি। আর বর্তমান সময় বলে রাখি, আসলে বর্তমান সময়টাতে কিন্তু আসলে হঠাৎ করেই প্রসেসরের বাজারটা একটু টালমাটাল হয়ে গেছে। আমরা এই টালমাটাল পরিস্থিতিটাতেই আমরা যতটুকু চেষ্টা করেছি যে সর্বোচ্চ ভালো প্রাইসে রাখার জন্য, এবং এই প্রসেসরগুলো দিয়ে এমন প্রসেসরগুলো দিয়ে বিল্ড করবো যে প্রসেসরগুলো দিয়ে আপনি একদম প্রোডাক্টিভিটি কাজ করতে পারবেন, তেমন প্রসেসরগুলো দিয়ে বিল্ড করেছি। তো এই প্রসেসরটা আমরা কিন্তু মার্কেটের এই যে প্রাইস টালমাটাল থাকছে তার ভিতরে স্পেশাল প্রাইস করার চেষ্টা করেছি। এই প্রসেসরটা Core i7 এর 10 জেনারেশন আপনার হচ্ছে রাখছি মাত্র 21,500 টাকা। এটা কিন্তু সত্যি স্পেশাল একটা প্রাইস। 21,500 টাকা। অনলাইনে ঘেটে দেখলে বোঝা যাবে যে প্রাইসটা কতটা স্পেশাল আছে। হ্যাঁ, অবশ্যই আমরা চেষ্টা করেছি যেন এর পরেও এই অনলাইনের প্রাইসের চাইতেও যেন একটু ভালো প্রাইস করা যায়, তেমন প্রাইসগুলোই কিন্তু আজকে থাকছে। শুধু এটা না, মাদারবোর্ড থেকে শুরু করে সব কিছুতে ইনশাআল্লাহ এমনটাই থাকবে। 3 বছরের ওয়ারেন্টি সহ Core i7 10 জেনারেশন প্রসেসর দিয়ে আমাদের আজকে প্রথম বিলটি থাকছে। আর এটার সাথে কিন্তু মাদারবোর্ড হিসেবে খুবই স্পেশাল একটা মাদারবোর্ড রয়েছে, একদম গেমিং সিরিজের টপ ক্লাস একটা মাদারবোর্ড। এটা হচ্ছে যে আপনার MSI এর 560 আপনার হচ্ছে যে মাইক্রো ATX একটা মাদারবোর্ড। এটার যদি আমরা একটু লুকিংটা পেছন থেকে দেখাই, আপনার হিটসিংগুলো কেমন? হ্যাঁ, BRM গুলা খুবই চমৎকার, এবং এর BRM গুলোর উপরে আপনার হচ্ছে যে হিটসিং গুলো খুবই সুন্দরভাবে আছে। এবং এই মাদারবোর্ডটা কিন্তু গেমিং সাপোর্ট খুবই ভালো পাওয়া যাবে, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য একদম স্পেশাল একটা মাদারবোর্ড। 4টা র্যাম স্লট সহ একটা গেমিং মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু একটা মাইক্রো ATX মাদারবোর্ড, যেটাতে 128GB সর্বোচ্চ র্যাম সাপোর্ট করবে। এই মাদারবোর্ডটা আমরা কিন্তু এই প্যাকেজের আওতায় রাখছি। এই মাদারবোর্ডটার প্রাইস রাখছি কিন্তু খুবই একটা স্পেশাল প্রাইস, মাত্র 12,800 টাকা। প্লাস এইটা কিন্তু 11 জেন সাপোর্টেড। হ্যাঁ, 11 জেন সাপোর্টেড, 12,800 টাকায় 3 বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমরা এই প্যাকেজের আওতায় রাখছি। আর এখানে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে এবং র্যাম হিসেবে দুটো স্পেশাল প্রোডাক্ট রাখছি। একটা হচ্ছে বাংলাদেশের জাতীয় র্যাম, যেটা হচ্ছে Corsair ভেঞ্জেন্সের আপনার LPX 3200 মেগাহার্জের একটা DDR4 এর 8GB র্যাম, অফিসিয়াল র্যাম, যেটা হচ্ছে অলরেডি অফিসিয়াল লোগোটির সামনে দেখতেই পাচ্ছেন। লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা মাত্র 2600 টাকায় আমরা এই প্যাকেজের আওতায় রাখছি। আর এর সাথে HP'র আপনার EX 900 মডেলের 250GB একটা NVMe SSD রাখছি, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আরও একটা স্পেশাল প্রোডাক্ট। আর এইখানে এই পিসিটাকে আপনার চালু রাখতে, পাওয়ার আপ করতে আমরা কিন্তু একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি থার্মালটেকের আপনার লাইট পাওয়ার, যেটা হচ্ছে 350 ওয়াটের। এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এনাফ চলবে এই পিসিটা। আপনি হচ্ছে যে এই পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো পাওয়ার সাপ্লাই। আমরা চেষ্টা করেছি এই বিলগুলোতে একদম 100% জেনুইন প্রোডাক্টগুলো ব্যবহার করতে, এবং সবগুলো প্রোডাক্ট অবশ্যই ফ্ল্যাগশিপ ডিভাইস হয় এবং ভালো প্রোডাক্ট হয়, তেমন প্রোডাক্টগুলোই রাখার চেষ্টা করেছি। তো এই পাওয়ার সাপ্লাইটা মাত্র 2800 টাকা দামে আমরা এই প্যাকেজের আওতায় রাখছি। আর এটার সাথে অবশ্যই ক্যাসিং হিসেবে ডিফকুল, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, খুবই
একটা ভালো আপনার ক্যাসিং, যেই ক্যাসিংটা হচ্ছে যে আপনার সামনে 4mm এর গ্লাস, 3টা 8GB রেইনবো কালার লাইটিং ফ্যান রয়েছে এবং সামনে ম্যাশ। আপনার এই ক্যাসিংগুলো কিন্তু আপনার খুবই ভালো ক্যাসিং এবং এই ক্যাসিংগুলোতে কেবল ম্যানেজমেন্ট থেকে শুরু করে আপনি যেই কোনো পিসিতে কাস্টমাইজ করার জন্য খুবই একদম চমৎকার হবে। কারণ হচ্ছে যে এর যেই কেবল ম্যানেজমেন্টটা, এর যেই কোয়ালিটি, এই ক্যাসিংয়ের যে স্ট্যান্ডার্ড, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বজায় রেখে এই ক্যাসিংগুলো তৈরি। ডিপকুল একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং খুবই ভালো ডিভাইসগুলো তাদের তৈরি হয়, সেই রকম একটা ক্যাসিং। কিন্তু এই ক্যাসিংটা মাত্র 4100 টাকা। ডিপকুলের ম্যাট্রিক্স 40 3FS এই মডেলের এই ক্যাসিংটা আমরা 4100 টাকায় এই প্যাকেজের আওতায় রাখছি। আজকে আমাদের এই কোরাই 7 10 জেনারেশনের প্যাকেজটা কিন্তু থাকছে মাত্র 45,800 টাকায়। স্পেশাল প্রাইস বলা যায়? হ্যাঁ, অবশ্যই একদম স্পেশাল প্রাইস। আমরা যেটা সব প্রথমেই বলছিলাম যে এই টালমাটাল মার্কেটেও এই প্রাইসে প্রোডাক্ট দেওয়া সত্যি অসাধারণ। আচ্ছা, কেউ চাইলে তো এখানে কার্ড অ্যাড করবে, পাওয়ার সাপ্লাইটা বেশি ওয়াটের লাগবে, কাস্টমাইজ করে নিতে পারবেন? কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা যারা এরকম করতে চান, যে একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করবেন বা ভবিষ্যতে প্ল্যানিং আছে, ঠিক আছে, 350 ওয়াট বাদ দিয়ে আপনি আপনার মনের মতো করে আপনি যদি চেঞ্জ করে নেন, খুব বেশি টাকা কিন্তু চেঞ্জ একটা কথা যদি বলি, এইভাবে যে বিলটা আছে এটা দিয়ে কিন্তু প্রোডাক্টিভিটি সব ধরনের কাজ স্মুথলি করা যাবে। হ্যাঁ, কেউ যদি পিওর গেমিং করতে চায়, একটা কার্ড অ্যাড করার জন্য যার কার্ডের অনুযায়ী যেই পাওয়ার সাপ্লাইটা লাগবে অ্যাড করে নিলেই হবে। হ্যাঁ, অনায়াসেই হবে এবং সেই ক্ষেত্রে সমস্ত ধরনের কাজ করা যাবে ইনশাআল্লাহ। আর এই প্যাকেজটা সত্যি একটা অসাধারণ প্যাকেজ এবং আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। আপনাদের এক একজনের পছন্দ এক এক রকম হতে পারে। আমরা সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে যেন সবগুলো অরিজিনাল প্রোডাক্ট রেখে একটা সুন্দর সেট আপ তৈরি করার জন্য, সুন্দর একটা বিল্ড তৈরি করার জন্য, সেটাই চেষ্টা করি। আপনাদের মন মতো চাইলে কিছুটা কাস্টমাইজ করে আপনাদের মন মতো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের দ্বিতীয় প্যাকেজটা থাকছে, দেখতেই পাচ্ছেন অলরেডি, এটা কিন্তু কোরাই 5 এর 12 জেনারেশন একটা প্রসেসর, 12400। হ্যাঁ, 12400 এর এই প্রসেসরটা কিন্তু আপনার প্রোডাক্টিভিটি কাজ করার জন্য আরো একটা স্পেশাল প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা কিন্তু আমরা এই বর্তমান টালমাটাল মার্কেটেও মাত্র 19,500 টাকায় দিচ্ছি। 19,500? অনলাইনে তো প্রাইস বেশি, অনেক বেশি এবং আমরা চেষ্টা করেছি এই পরিস্থিতিতেও যেন একটু বাজেটের মধ্যে আসলে একটা ভালো পিসি দেওয়া যায়। যেখানে আপনি নর্মালি প্রসেসর দিয়ে এটা পিসি বিল্ড করতে গেলে 40-45,000 টাকা চলে যায়, সেখানে আমাদের এই প্যাকেজটা থাকছে কিন্তু মাত্র 50,000 টাকা। আর এই প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটা রাখছি সেটাও কিন্তু একটা ফ্ল্যাগশিপ মাদারবোর্ড, বাজুকা সিরিজের আরো একটা মাদারবোর্ড। আমরা যদি মাইক্রো ATX মাদারবোর্ড দেখতে, মাদারবোর্ডের বিল্ড কোয়ালিটি জাস্ট দেখেন আপনারা, হ্যাঁ, কতটা ফ্ল্যাগশিপ ডিভাইস এবং এই মাদারবোর্ডটা আসলে সত্যি অসাধারণ। VRM এর আপনার হিটসিংগুলো খুবই চমৎকার এবং এটা কিন্তু আপনার আইও শিল্ড, যেটি আইও শিল্ড লাগে না টোটালি, তো এটা কিন্তু বিল্ড কোয়ালিটিটা সত্যি অসাধারণ। আপনার VRM এর উপর হিটসিংগুলো থেকে শুরু করে এটার NVMe এর উপরে যে একটা হিটসিং আছে সেটা কিন্তু আপনার SSD এর হেলথের জন্য প্লাস টেম্পারেচার সব সময় কিন্তু কন্ট্রোলে থাকবে এবং এটাও কিন্তু 4 RAM স্লটের একটা খুবই সুন্দর আপনার ফ্ল্যাগশিপ মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু খুবই স্পেশাল একটা প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকায়। 18,000 টাকা? মাত্র 18,000 টাকায় 3 বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের এই প্যাকেজের আওতায় থাকছে। আর এইখানে কিন্তু র্যাম হিসেবে খুব স্পেশাল একটা র্যাম রাখছি, T-Force-এর একটা ডেল্টা সিরিজের র্যাম, যেটা হচ্ছে যে হোয়াইট কালারের 8GB র্যাম, যেটা আপনার 8GB 3200 মেগাহার্জের লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা অফিসিয়াল প্রোডাক্ট। এই র্যামটা কিন্তু আসলে খুব ওয়ার্ল্ড ওয়াইড খুবই ভালো চলে এবং এটার পারফরমেন্স আসলে সত্যি নজর কাড়া। আর এটা কিন্তু সিঙ্ক করা যায়? হ্যাঁ, সিঙ্ক করা যায়। এটা আপনার হচ্ছে যে এর মাধ্যমে সিঙ্ক করা যায়, খুবই ভালো একটা র্যাম। এই র্যামটা আমাদের এই প্যাকেজের আওতায় থাকছে। আর স্টোরেজ হিসেবে সেই এসপির EX900 মডেলের 250GB NVMe SSDটা রাখছি, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় থাকছে 2,000 টাকা। র্যামটার প্রাইসটা বলা হয়নি, র্যামটার প্রাইসটা হচ্ছে যে মাত্র 3100 টাকা, 3,100 টাকা 8GB র্যাম। আসলে সত্যি বর্তমান সময়টা মানে র্যামের প্রাইস, এসএসডির প্রাইস কিন্তু অনেকটা ডাউন, অনেক কমছে এবং আমরা ধারণা করছি আগামী কিছুদিনের ভিতরে এই র্যামের দাম কিন্তু আরো বাড়বে। আপনাদের যাদের পিসি কেনা দরকার, এতদিন কিন্তু কমছে, এখন আবার বাড়বে। হঠাৎ করে মার্কেটে আসলে প্রসেসর, র্যাম, মানে আপনার মেমোরি টাইপের যেসব প্রোডাক্টগুলো সবগুলোর দাম বাড়ছে, কারণ DRM এর দাম বাড়ছে অলরেডি। তো আপনাদের যাদের পিসি কেনা দরকার, আমি মনে করি দেরি না করে এখনই পিসিটা কিনেন, অন্তত আপনি অনেকগুলো টাকা আপনি বাঁচবেন। তো এরপরে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে থার্মালটেকের সেই পাওয়ার সাপ্লাইটা রাখছি 350 ওয়াটের। এই সেটআপটা চলার জন্য এটা এনাফ, ঠিক আছে, এই সেটআপটা চলার জন্য এটা এনাফ এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় থাকছে। এই পাওয়ার সাপ্লাইটার দাম রাখছি আমরা এই প্যাকেজের আওতায় মাত্র 2800 টাকায়। আর এটার সাথে কিন্তু আমরা একটা কেস রাখছি, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু ডিপকুলের CH560WH হোয়াইট কালারের একটা ATX কেসিং, দেখতেই পাচ্ছেন, সামনে ম্যাশ
কালারটা কিন্তু একদম হোয়াইট মিনিমালিস্টিক, দেখেন যে টেবিলের উপরে রাখা কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। প্লাস এটার সঙ্গে কিন্তু 4টা ফ্যান থাকবে, 4টা ফ্যান থাকবে এবং হচ্ছে উপরে ডাস্ট ফিল্টার। এবং এই কেসিংগুলোর আসলে সবচাইতে ভালো দিক হচ্ছে যে এই কেসিংটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বজায় রেখে তৈরি হয় এবং কেবল ম্যানেজমেন্টের জন্য এই কেসিংগুলো কিন্তু সত্যি অসাধারণ হয়ে থাকে এবং বিল্ড কোয়ালিটি আর কেবল ম্যানেজের জন্য পিছনে যে স্পেসটা থাকে অনেক স্পেস, আর এটা এই অন্য কোনো প্রোডাক্টগুলো কেসিং তো পাওয়া যায় না। ইন্টারন্যাশনাল মার্কেটে একদম পপুলার। হ্যাঁ, পপুলার এবং ডিপকুলের সমস্ত প্রোডাক্টগুলোই আসলে ইন্টারন্যাশনালি প্রচুর ব্যবহার হয়, প্রচুর বিল্ড হয় এই কেসিংগুলো দিয়ে, আপনার পিসিগুলো বিল্ড হয়। এবং এটার যেই গ্লাসটা থাকে এটা কিন্তু অবশ্যই 4mm এর। এবং এটার যে ফ্যানগুলা মার্কেটে অন্য কেসিংয়ের নর্মাল কেসিংগুলোর ফ্যানের চাইতে অনেক ভালো, আরপিএমও অনেক ভালো। এবং এর যেই লাইটিংয়ের যে কালারগুলো যেগুলো অন্য কেসিংয়ের কালার চাইতে অনেক চমৎকার, ফ্যানের কোয়ালিটি অনেক ভালো, কিছু বিবেচনা করলে বেস্ট। এবং এই কেসিংটার দাম কিন্তু আসলে খুব বেশি না, মাত্র 4600 টাকা। 4টা ফ্যান সহ, 4টা ফ্যান সহ মাত্র ATX 4600। এটি এক্স কেসিং এবং খুবই একটা স্ট্যান্ডার্ড কেসিং। ঠিক আছে। আর এখানে একটা এয়ার কুলার দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলা তো মার্কেটে ডিপ কুলের এই কুলারগুলো এখন অনেকটাই পপুলার এবং যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে কাজ করতে চান, যদিও আমরা কিন্তু এই প্যাকেজে রাখিনি, আমরা এটা রাখছি এই কারণে যে অনেকেই যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে এয়ার কুলার অথবা লিকুইড কুলার হলে ভালো হয়। এবং এই কুলার ফ্যানগুলো কিন্তু আপনি মার্কেট থেকে নিয়ে আপনার এই পিসিটাতে বিল্ড করতে পারেন। যদিও আমরা দেখা গেছে যে যেহেতু এটা এখন একটা কাস্টম পিসি হিসেবে এবং বেসিক পিসি হিসেবে আমরা এগুলো বাজেট পিসি হিসেবে ধরছি, যার কারণে আমরা এখানে এই ফ্যানটা রাখিনি। তো আজকে আমাদের Core i5-এর 12th জেনারেশন দিয়ে এই প্যাকেজটা আমাদের থাকছে মাত্র 50,000 টাকায়। এটাকে কি এই টাইমে বেস্ট প্রাইস বলা যায়? অবশ্যই এটা বর্তমান সময়ের সবচাইতে সেরা প্রাইস এবং আমি বলতে পারি এই প্যাকেজটা বর্তমান মার্কেটের সাথেও যদি আপনি মিলান অন্তত 5 থেকে 7,000 টাকা আপনি কমে পাচ্ছেন। অনেকে ভিডিও দেখার পর আপনার শোরুমে আসতে চাই, প্যাকেজগুলো নিতে চাই। আমাদের আসলে দুটো সিস্টেমে এই প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো। সেই ক্ষেত্রে হচ্ছে যে প্রথমে স্পেশাল যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে যে আপনারা আমাদের শপে যদি আসতে পারেন সবচেয়ে ভালো হয়, এতে হচ্ছে এসে দেখে আপনার সঙ্গে বসে বিল্ড করে নিয়ে যেতে পারবে, এটা সবচেয়ে ভালো হয়। আর যারা একদমই আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমাদের শোরুমের লোকেশনটা আমরা একটু আবারও বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নাম্বার G6, অপরটি হচ্ছে এই বিল্ডিংয়ের 3য় তলায় 304 305 নম্বর অফিস। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না ঢাকার বাইরে থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পিসিটা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনার প্রোডাক্টের টোটাল ডিটেলস আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো। আপনি যদি রাজি থাকেন আমাদেরকে মাত্র 2000 টাকা আপনি বিকাশে কনভার্সন মানি পাঠাবেন, দেন হচ্ছে আমরা প্রোডাক্টটা একদম রেডি করে আপনাকে কুরিয়ার করে দিব। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পেলে আপনি কুরিয়ার সার্ভিসকে বাকি টাকাটা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আমাদের সঙ্গে থাকবেন। শীঘ্রই আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।